নমস্কার, কেমন আছেন সবাই? সুচরিতা সরকার চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন ধরুন ওই 4:30 মতন বাজছে। তো আজকে আমাদের বাড়িতে এই সময় একটা নতুন অতিথি এসছে। তো দেখুন, নতুন অতিথি হচ্ছে আমার ডাবল ডোর ফ্রিজ। আমার বহুদিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম, জানেন তো, একটা ডাবল ডোর ফ্রিজ নেব কিন্তু নেওয়া হচ্ছিল না। জানেন তো, মধ্যবিত্ত পরিবার এই ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ হলেই না এতটা আনন্দ লাগে। আজ আমার খুব আনন্দ লাগছে। বাচ্চাগুলোও বাড়িতে খুব খুশি, জানেন তো। ওই দেখুন, আমার ছেলে, আমার দেওরের ছেলে বারবার করে এসে এসে ওরা দেখছে, ওরাও খুব খুশি। আসলে বাড়িতে একটা নতুন জিনিস এলে যা হয়। একটা ফ্রিজ ছিল, জানেন, মামুনির নেওয়া, ওই 25 থেকে 26 বছর আগে। ফ্রিজটা খারাপও হয়ে গেছিলো। তো এই দেখুন, এটা হচ্ছে আমার সেই পুরনো ফ্রিজটা। আজ থেকে 25-26 বছর আগেকার ফ্রিজ। কেউ বলবে বলুন? কিন্তু ভ্যাকিউমটা খারাপ হয়ে গেছে। আর এই দেখুন, এই নতুন ফ্রিজটা। আপনারা কিন্তু কমেন্টে বলবেন যে কেমন হয়েছে ফ্রিজটা। ফ্রিজটা আপনারা ভাবছেন তো ব্ল্যাক কালার, কিন্তু এটা কিন্তু পুরো ব্ল্যাক নয়। হালকা যে ব্ল্যাকের একটা ফেডটা থাকে, এটা সেটা। আর মিররের মতন দেখুন সামনেটা। আর দেখছেন সামনে গ্লিটারের মতো চিকচিক করছে। পুরো ফ্রিজটা এরকম, আলো পড়লেই চিকচিক করবে। খুব সুন্দর হয়েছে, জানেন। আমি প্রথমে ভেবেছিলাম কোনো ডিজাইন নয়, কিন্তু মানে এটা ডিজাইনটা কেমন বলুন? পুরো মিররের মতন, তার উপর গ্লিটারের মতো চিকচিক চিকচিক করছে। তো দাঁড়ান, আপনাদের সামনে থেকে দেখাই। দেখছেন দেখছেন আলোটা পড়লেই কীরকম চিকচিক চিকচিক করছে। তো চলুন ফ্রিজের ভেতরটা আপনাদের দেখাই কীরকম। এ দেখুন, এটা হচ্ছে ফ্রিজের উপরের ডোরটা। এটা হচ্ছে ডিপ ফ্রিজ। এটা ডিপ ফ্রিজ, তো এটাকে আপনি ধরুন নর্মাল ফ্রিজও কনভার্ট করতে পারেন। ভেতরে সুইচ দেওয়া রয়েছে। তো এই দেখুন, এখন তো নতুন, তাই বলেছে কিছুক্ষণ কোনো জিনিস না রাখতে, কিন্তু আমার তর্স হয়নি, তাই আমি দেখুন আইসক্রিমটা ঢুকিয়ে দিয়েছি। এই দেখুন, এটা ডিপ ফ্রিজ। এই দেখুন সুইচটা, এটাতে নর্মাল মোড করতে পারেন, ডিপ করতে পারেন, সাবমার্সিবলও রয়েছে এর মধ্যে। এই দেখুন, ওইটা উপরের ডোরটা। এবার আপনাদেরকে নিচের ডোরটা দেখাই। নিচের ডোরটাতে এখন আমি কিচ্ছু রাখিনি, কিন্তু জলে ভর্তি, কারণ গরমকাল বুঝতেই পারছেন। এখন জল ছাড়া তো চলবে না, সেই জন্য আমি কয়েকটা বোতল জল রেখেছি। দেখুন, এখানেও নিচের যে ডোরটা, তাতেও সুইচ দেওয়া রয়েছে হাই, মিডিয়াম, লো করবার জন্য। ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। চেষ্টা করব খুব শিগগিরই আরেকটা ব্লগ নিয়ে আসতে।